তো সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কিছু ওভেন দেখাবো আপনাদের। এটা শার্পের কিছু ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, এগুলো দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে, এবং ধামাকা অফারগুলো শুনতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন। তো আজকে আমরা চলে আসলাম আবারও ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে। অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আজকে আমরা যেটা দিয়ে শুরু করব, এটা শার্পের একটা 20 লিটারের মাইক্রো ওভেন। এটা শুধু গরম করার জন্য, এটাকে বলা হয় সোলো ওভেন। আমি যদি আপনাদের ভিতরের স্পেসটা দেখাই, দেখতে পারবেন অনেক বড় আছে। 20 লিটার, আপনারা এটার মধ্যে খাবার গরম করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে ডায়ালারের মাধ্যমে আপনারা মোডগুলা, মানে হিট, তারপর টেম্পারেচার, টাইমার, এগুলা দিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। আপনারা অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এটা R20A0 মডেলের শার্প ব্র্যান্ডের একটা ওভেন। তারপরে আমরা যেটা চলে যাব, এটা নোভেনার একটা ইলেকট্রিক মাইক্রো ওভেন। হ্যাঁ, এটার মধ্যে আপনার গ্রিল টিল, বেকারি আইটেম সব কিছু করতে পারবেন। দেখতে পারতেছেন অনেক বড় একটা স্পেস আছে। 52 লিটারের এটা ক্যাপাসিটি 52 লিটার। মাত্র এটার প্রাইস পড়বে 14,500 টাকা, এবং অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই। আর এইটা আপনার টেম্পারেচার সেটিংয়ের আর কি, ফাংশন সেটিং করতে পারবেন, টাইমার সেটিং করতে পারবেন এখান থেকে। তারপরে আপনার শার্পের আরেকটা মডেল আছে। এটা আপনার সব কিছু করা যাবে, গ্রিল ট্রিল, কনভেকশন, তারপর রান্না টান্না, A to Z সব করতে পারবেন আপনি এটার মধ্যে। এটা ক্যাপাসিটি 25 লিটার পাবেন আপনারা 26,000 টাকায়। এটার মডেল নাম্বার R84A0। এটাতে দেখতে পারতেছেন এই যে মাইক্রো পাওয়ার, গির কম্বো, অটো মোড সব কিছু দেওয়া থাকবে, অটো মেনু দেওয়া থাকবে। স্পেসটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটা ছাকনি, আপনারা গ্রিলের জন্য একটা ট্রেও পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করুন, এগুলো কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের। তারপরের মডেলটা যদি আমি দেখি, এটা শার্পের আরেকটা মডেল। এটা দেখা যায় R2235H। এটা ক্যাপাসিটি 24 লিটারের, বাট এটা শুধুমাত্র সোলো। এটা দেখা যায় যে শুধুমাত্র গরম করতে পারবেন। এটার থেকে আপনারা শুধু গরম করে আর কি খাবারগুলো নিতে পারবেন। বাট এটা সেন্সর আছে, টাচ সেন্সর, এই যে ডিসপ্লে, এগুলো থেকে। এটা 18,500 টাকা পড়বে। এই যে আমি ভিতরের সাইডটা যদি একটু দেখাই, দেখতে পারতেছেন। তো এইগুলোর থেকে কিন্তু আপনারা ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড থেকে নিলে কিন্তু 7% ডিসকাউন্ট পেয়ে যাবেন। পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। তো অবশ্যই ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করুন, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।